আসসালামু আলাইকুম পালচার লাভার বন্ধুরা, আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম একটি পালচার 150 গাড়ি ইঞ্জিন ওভারহলিং এবং ক্লাচ অ্যাসেম্বলি চেঞ্জ এর উপরে একটি ভিডিও। তো বন্ধুরা দেখতে থাকুন পালচার 150 সিসির ইঞ্জিন ওভারহলিং এবং ক্লাচ অ্যাসেম্বলি চেঞ্জের একটি ভিডিও, যা দেখে আপনারা অনেকেই এটা সম্পর্কে একটি ধারণা নিতে পারবেন। আমরা এখন প্রথমে ক্লাচ অ্যাসেম্বলিটা খুলে ফেলছি। দেখুন বন্ধুরা, ক্লাচ অ্যাসেম্বলির পার্ট টু পার্ট আমরা সব খুলে ফেলার চেষ্টা করতেছি, তা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এটা হলো ক্লাচ অ্যাসেম্বলি। এবার ক্লাচ মাউন্টেন বাটিটি আমরা খুলব। তা আমাদের সাথে দেখতে থাকুন বন্ধুরা, অনেক কিছু আপনারা এ সম্পর্কে ধারণা নিতে পারবেন। এটা ক্লাচ প্লেট মাউন্টেন বাটি। এরপর আমরা ইঞ্জিন হেডটি খুলে ফেলব। তো বন্ধুরা দেখতে থাকুন, ইঞ্জিন হেডটি খুলছি আমরা। প্রথমে প্লাগের উপরে যে কভার ক্যাপ থাকে তা আমরা খুলে ফেললাম। এরপর হেডটি খুলছি ধারাবাহিকভাবে। তো বন্ধুরা এটা থেকে আপনারা একটা ধারণা নিতে পারবেন, এটা ক্রেন শেপের টাইমিং চেনের যেই ক্যাম, এগুলো সব খুলে ফেলে হেডটাকে গাড়ি থেকে আলাদা করা হচ্ছে। এটা হলো হেড। এরপর আর এটা হলো সিলিন্ডার। এটার ভিতরে রিং পিস্টন থাকে। আমরা সিলিন্ডারটিও খুলে ফেললাম। খোলার পরে এই যে এটা হলো রিং পিস্টন। এই রিং পিস্টনটা আমরা আউট করে ফেলবো। আমরা এইসব জিনিসগুলো কাজ করবো। ক্লাচ অ্যাসেম্বলির ক্ষতিগ্রস্ত জিনিসগুলোকে আমরা মেরামত করব। আর এইটা হলো ভ্যালভ, অয়েল সিল, এগুলো সব চেঞ্জ করব। তা হালকা আমরা একটু ভালো করে ওয়াশ করে নেব এগুলো, যাতে কোনো রকমের লৌহ জাতীয় পদার্থের গুঁড়ো না থাকে এবং কোনো ধরনের রাবার জাতীয় পদার্থ না থাকে, ধুলাবালি না থাকে। যে ধুয়ে আমরা পরিষ্কার করলাম। এখন প্রথমে আমরা গ্যাস কিট লাগিয়ে নিলাম, ইঞ্জিন গ্যাস কিট। তারপর আমরা রিং পিস্টন বসিয়ে তার উপরে সিলিন্ডারটি বসিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলাম। এই যে আমরা রিং পিস্টন সেট করে ফেললাম। যাক, আমাদের রিং পিস্টনের কাজ দ্রুত কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা ক্লাচ অ্যাসেম্বলিটাকে সেট করছি। তো বন্ধুরা দেখতে থাকুন, ক্লাচ অ্যাসেম্বলি আমরা এখন সেট করতেছি। এটা হলো ক্লাচ প্লেট অ্যাসেম্বলি, আমরা টোটাল চেঞ্জ করে দিয়েছি। এটার ফিটিং হচ্ছে এখন। তো বন্ধু, এর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করলাম পালচার 150 গাড়িকে কীভাবে ইঞ্জিন ওভারহলিং করা হয়।